এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের 1.5 লিটার কফি মেকার। আচ্ছা, এটি দিয়ে খুব সহজেই ঘরেই বানিয়ে নিতে পারবেন পারফেক্ট কফি। একসাথে 1.5 লিটার পর্যন্ত কফি তৈরি করতে পারবেন, মানে পুরো পরিবার বা অফিসের সবাই একসাথে খেতে পারবেন। ব্যবহার করাও একদম সিম্পল, শুধু পানি আর কফি পাউডার দিয়ে মেশিন অন করুন, কিছুক্ষণের মধ্যেই মজা পাবেন ফ্রেশ কফির সুবাসে। দামের দিক থেকেও বেশ সাশ্রয়ী, মাত্র 2799 টাকা। টাকা পয়সা আমার কাছে কোনো বিষয় না, তেজপাতা। যারা গড়েই কফি প্রেমে মজতে চান বা অতিথিদের ইমপ্রেস করতে চান, তারা নিশ্চিন্তে কিনে নিতে পারেন। খেতে কেমন? মধুর সে মিষ্টি। এটির কেনার লিঙ্ক পেয়ে যাবেন ভিডিওর কমেন্ট বক্সে।